তো সম্মানিত ভিউয়ার্স, এখন যে সাউন্ডটা আপনারা শুনতে পারতেছেন সেটা হচ্ছে BM-100FX মাইক্রোফোনের ফোন থেকে রেকর্ড করা সাউন্ড, এবং আপনারা টেস্ট করতে পারতেছেন যে আসলে BM-100FX মাইক্রোফোন থেকে মোবাইলে লাগাইয়া কেমন সাউন্ড আশা করা যায়। এবং আমি এখন একটু ইকো বাড়াইয়ে দেবো, এবং ইকো বাড়াইয়ে কেমন সাউন্ড আসে এই মাইক্রোফোন থেকে সেটা আপনাদেরকে শোনাবো আর কি। এখন যে ইকো একদম জিরো লেভেলে আছে, আমি আস্তে আস্তে ইকো বাড়াচ্ছি। হয়তো আশা করা যায় যে আমার কথার প্রতিধ্বনি হচ্ছে, ইকো আছে। ইকো দিলে, ইকো বাড়ালে আপনারা জানেন যে কথা বাড়ি খায়, ওয়াজের বক্তারা যেরকম কথা বলে বাড়ি খায় সেরকম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আর এখন যে সাউন্ডটা আপনারা শুনতে পারতেছেন সেটা হচ্ছে BM-100FX মাইক্রোফোনের সাউন্ড, এবং আপনারা টেস্ট করতে পারতেছেন যে BM-100FX মাইক্রোফোন থেকে কেমন সাউন্ড পাওয়া যাবে। তো আমি একটা কথা বারবারই বলি যে সাউন্ড আসলে ভালো শুধু মাইক্রোফোনের উপরই নির্ভর করে না, এটা আমার টোনের উপরও নির্ভর করে। আপনার মাইক্রোফোন এবং আপনার টোন যদি অনেক ভালো হয় তাহলে দুইটা সমন্বয়ে অনেক ভালো সাউন্ড আশা করা যাবে। তো আমি হয়তো বা খালি সাউন্ডটাকে একটু বুস্ট করে দেবো, তাছাড়া আর কিছুই করব না। এবং আমার থেকে মাইক্রোফোন প্রায় 1 বট দূরে আছে।